আজকে আমার সাথে কেউ নাই। আসসালামু আলাইকুম, আমি ফাদু চ্যানেল থেকে ফাহাদ বলছিলাম। আজকে আমার সাথে এই মুহূর্তে কেউ নাই, মানে আমি আজকে একা একা হাঁটতেছি, আমার ছায়ায় দেখা যেতেছে, আমি একা একা যাচ্ছি। আজকে যাব হচ্ছে ক্যাফে রেইন স্ট্রিটে। এটা হচ্ছে ক্যাফে রেইন স্ট্রিট ফ্রন্ট ভিউ। এইটা হচ্ছে এন্ট্রেন্স, আমি এন্ট্রেন্সে ঢুকে যাচ্ছি। চলেন ভিতরে যাই। আমি ফাহাদ, ফাদু চ্যানেল থেকে আজকে চলে আসছি ক্যাফে রেইন স্ট্রিটে। এখানে আসলে পাস্তা ট্রাই করবো আমি। এটা হচ্ছে পাস্তা, পেপারনি পাস্তা। তো আমি জানি না কিরকম হবে, টেস্ট করে দেখি আগে কি অবস্থা। বিসমিল্লাহ, পানি খেয়ে নিলাম, পানির বদলে কোক। তো ট্রাই করে দেখি কি অবস্থায় আছে। অনেক গরম, টাচ করলো গরমের ফিল পাওয়া যায়। যাই হোক, আমরা দেখি কি অবস্থা আসলে। উপরের পাটটা আজকে একটু মানে লবণ কম, এর আগে যেটা আমি খাইছিলাম লবণ বেশি ছিল উপরের পাটে। পাস্তা ট্রাই করে দেখি। ভিতরে ঠিক আছে, ভিতরে কোনো সমস্যা নেই, ভিতরে একদম পারফেক্ট অবস্থায় আছে। আচ্ছা, লবণ উপরের পাটেও আছে, কিন্তু আপনার যেটা করতে হবে যে আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখতে হবে যে লবণ কোথায় পড়তে পারে না। এইভাবে এভাবে দেওয়া আছে, তো এই জন্য এভাবে পড়তে পারে, এভাবে পড়তে পারে। আপনারা দেখে নেবেন কোন সাইডে পড়ছে। আমি একটু ভিতরের পাটটা দেখাই, যদিও শুধু উপরের পাটটা আমি আগে একটা ভিডিও নিয়ে নিছি। ভিতরের পাটটা দেখাই। এই হচ্ছে পেপারনি পাস্তা। এর ভিতরে চিকেন একটু কম আছে, যদিও অন্যান্য পেরি পাস্তায় আমি চিকেন একটু বেশি পাই। যদিও এটার মধ্যে পিসগুলা দেখতে পাচ্ছেন একটু বড় বড় টাইপের আছে পিস। পেরি পাস্তায় আপনার এটার পিসের সাইজটা আর একটু ছোট থাকে, এটাতে তুলনামূলক পেরি পাস্তার চেয়ে চিকেনের পিসটা একটু বড় আছে।
দেখতে পাচ্ছেন। ফোকাস হয়েছে, ফোকাসের জন্য নাড়াচাড়া করতেছিলাম। পাস্তা দেখতে পারেন একদম পারফেক্টলি বলছে এবং একটা স্মোকি একটা ফ্লেভার আছে হালকা, যদিও মোটামুটি গুড। আমি আসলে এটার রেটিং যদি দিতে হয়, আমি আউট অফ 10 এটা রেটিং দিব হচ্ছে আপনার 6, মানে নট অন দ্য টপ বাট মোটামুটি ঠিক আছে। পেরি পাস্তা হলে আমি হয়তো এটা রেটিং 8, আর যদি পেরি পাস্তাই বানাইতো তাহলে হয়তো এটা রেটিং আসতো আউট অফ 10 7 বা 8, বিকজ এটা পেপারনি, এটা চেঞ্জিং থাকে একটু। চিকেন সহ মুখে দিলে একটা আলাদা ফ্লেভার আসবে স্মোকির, যে ফ্লেভারটা নর্মালি পেরি পাস্তায় থাকে না, কিন্তু হয়তো পেরি পাস্তা এটা করলে একটু বেটার হতো। তারপর এখানে যেটা আছে এটা এখানের জন্য এটা বেটার এনাফ। তো এই ছিল আজকের রিভিউ, আশা করি আপনাদের ভালো লাগছে। পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই আপনাদের সবার কাছে অনেক কামনা। এছাড়া আমার আসলে কিছু ভালো নেই আপাতত। এখানে ক্লোজ, থ্যাংক ইউ। খাওয়া দাওয়া শেষ, আজকের মতো এখানে বিদায়। মানে আমি অলরেডি খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি চলে যাচ্ছি ক্যাফে রেঞ্জ স্ট্রিট থেকে। তো এখানে মোটামুটি ফুড ভালো ছিল, আপনারা চাইলে এসে খাইতে পারেন, খারাপ না। এটার পাশে আরেকটা আছে যেটা দিয়ে আর কি, যেটা আমি এখনো যাই নাই, M1 ফুড কোর্ট। এটাতে চাইলে আসতে পারেন, আপনারা এসে ট্রাই করতে পারেন। আপাতত আজকের মতো এখানে বিদায়, ক্যাফে রেঞ্জ স্ট্রিট থেকে আমি রিভিউ দিয়ে দিব। আর এখানে কোনো এক্সট্রা ওয়ার্নিং নেই, আপনারা যখন আসতে চাইলে আসতে পারেন। 9টা 9:30টার আগে আসবেন, এই সময় কিচেন ক্লোজ হয়ে যায়। আপাতত এই জন্যই এটাই বলার ছিল। ধন্যবাদ, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।